হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তাপসিস ব্লগস। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি একটা কথা সবার প্রথমেই সবাইকে অনেক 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 থ্যাংক ইউ। সবাই যে আমাকে এতটা সাপোর্ট করবে আমি কখনো বুঝতে পারিনি। তোমরা যে আমাকে সাপোর্ট করেছো, তোমরা যে আমার ভিডিওটা দেখেছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। আমি কখনো ভাবিইনি যে আমি তোমাদের কাছ থেকে সত্যি মানে ভালোবাসা এতটা পাবো। আর আমি এতটুকু ভালোবাসা পেয়ে আমি অনেকটা খুশি। তোমাদের এই সামান্য ভালোবাসাটা আমার কাছে যে কী, সেটা আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, অনেক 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 থ্যাংক ইউ আমাকে ভালোবাসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর তোমরা অনেকেই আমাকে অনেক রকম চ্যালেঞ্জে রিকোয়েস্ট করেছো, বলেছো যে এটা করার জন্য। বাট অনেকগুলো ভিডিও অনেকগুলো কমেন্ট আমি পড়লাম। বাট এখন এই মুমেন্টে আমি প্রিপারেশান নিইনি ওগুলো করার। আজকে আমি মানে উইদাউট প্ল্যানিংয়ে আমি ভিডিও করতে বসেছি। আমি কোনো প্ল্যানিং করিনি যে আজকে এটা করবো ওটা করবো। জাস্ট ফোন স্ক্রোল করছিলাম, ফেসবুক করতে করতে আমার মানে দুদিন থেকে আমার মনটা খুব খুশি যে আমাকে যে তোমরা যে এত ভালোবেসেছো, আমি সেটার জন্য সত্যি খুব খুশি। তো সেই কারণে আমি ভাবছিলাম এই যে আমি ভিডিও বানাবো বানাবো বানাবো, কিন্তু দুদিন ধরে একটু আমার ঘরে কাজের কারণে আমি করতে পারছিলাম না ভিডিও। তো আমি ভাবলাম যে সবসময় যে কিছু এন্টারটেনমেন্টের ভিডিওই দিতে হবে এমন কোনো কথা নেই। তোমরা আমার ফ্যামিলি, তোমরা আমার সুখ দুঃখ হাসি কান্না সব কিছুতে পাশে থাকার অধিকার রয়েছে তোমাদের সব্বার। তো সেই কারণে আমি যদি আনন্দিত হয়ে থাকি, সেইটাও আমার শেয়ার করা উচিত তোমাদের কাছে। তো আমি সত্যি খুব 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 খুশি যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো। আর প্লিজ আমাকে এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসো, নিজের ফ্যামিলি মেম্বার মনে করো, আমি এটাই চাই। তো আমার এক ফ্রেন্ড, আমার এক ফ্যামিলি মেম্বার আমাকে রিকোয়েস্ট করেছিল যে স্নিজনিংয়ের পার্ট 2 করতে, এবং একজন আমাকে রিকোয়েস্ট করেছিল যে স্নিজনিংয়ের ভিডিও করতে উইথ ম্যাচস্টিক। তো আমি নিয়ে চলে এসেছি ম্যাচস্টিক। তো আজকে তোমরা রিকোয়েস্ট করেছিলে একটু লং ভিডিওর জন্য, কিন্তু লং ভিডিও হয়তো আজকে খুব একটা হবে না, বাট চেষ্টা করব ম্যাচস্টিক দিয়ে আমি স্নিজনিংয়ের পার্ট 2 করব। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক। रुको जरा सबर करो। তো চলো স্টার্ট করি। ওকে, তো স্টার্ট করার আগে আমাকে একজন বলেছিল যে 10 মিনিট ধরে টানা স্নিজনিংয়ের ভিডিও চ্যালেঞ্জ দিয়েছিল। তো এখানে আমি একটা টাইমার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো আমি এটা স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? তো বাবা, खत्म। बाय बाय, टाटा, गुड बाय, गया। সবে এখানে 2 মিনিট হয়েছে, এখনো 8 মিনিট।
লোকের হাঁচি দিলে নাক মানে খুলে যায়, আমার বন্ধ হয়ে যাচ্ছে নাক। এত সুড়সুড়ি লাগছে। ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ। হাঁচি তো বন্ধ হয়ে গেল আমার। এখানে 4 মিনিট সামথিং হয়েছে সবে। ওকে, তো আমাকে বলেছিল ম্যাস্টিক দিয়ে ট্রাই করতে, চ্যালেঞ্জ দিয়েছিল, বাট এটা দিয়ে আর হচ্ছে না। তো আমি একটা কাগজ দিয়ে একবার ট্রাই করি। তো মুড়িয়ে নিয়েছি আমি এটা, তো এটা দিয়ে ট্রাই করি। নাকটি জল পড়ছে না। দেখেছো, জল জল হয়ে গেছে, এই দেখো। এখনো বাকি আছে, সরি আমি ছিল মারছি। এখনো 8 মিনিট হয়েছে।
বাড়িতে যখন ডাল সম্বার দেয় ঠিক এইভাবে হাঁচি হয় না, আর মা বলে কি, আমার কিরকম হয় বাড়িতে যখন মা ডাল সম্বার দেয়, তখন মা বলে আগে থেকে স্যারেন্ডার হয়ে যায় যে এখন কিন্তু হাঁচি হবে, আগে সরে যায়, তারপর বলবি যে তুমি ঝাঁজ দিয়েছো, হাঁচি দিয়েছো। তখন মানে একটু ঝাঁজ হলে মায়ের ওপর চিৎকার করতাম যে কেন ঝাঁজ হলো, কেন আর এখন নিজে ইচ্ছাকৃত করে হাঁচি দিচ্ছি, মানে বুঝতে পারছো তো? कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बता रहे हैं हम। ছোট্ট হাঁচি। তা ছোট হাঁচি, তারপর বড় হাঁচি। তো গেস করো কি? টান টান, আমার 10 মিনিট হয়ে গেছে। তো আমার তো 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে, তাহলে আমার চ্যালেঞ্জও ডান। আচ্ছা, তো আর একটা আমার কথা বলার ছিল তোমাদের, সেটা হলো যে যদি তোমরা কোনো খাবারের ভিডিও দেখতে চাও, ফুড ইটিং কোনো রকম কিছু দেখতে চাও, কোনো রেস্টুরেন্টের বা কোনো স্ট্রিট রোড সাইডের, তো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, আর আমি সেটা করার চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে অনেক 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 বেশি ভালোবাসো। এখন যতটা ভালোবেসেছো ততটা তো করবেই, আরও বেশি করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আর তোমাদের একটু হলেও হাসাতে পারি। ওকে, তো চলো আজকের মতন এইটুকুনি। কি নেক্সট আমি খুব তাড়াতাড়ি খুব চ্যালেঞ্জিং অনেকগুলো আমার কাছে চ্যালেঞ্জ এসেছে যে তোমরা কমেন্ট করেছো, সেগুলোর মধ্যে একটা আমি নিশ্চয়ই করব নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা, লাভ ইউ অল।